Good morning, my dear learners. How are you? I hope you are well. I am Nesar well. Welcome to you all to my online class of English second paper for the students of class 9 and 10. Our today's topic is sentence connectors or linkers. My dear learners, you know there is a sentence connectors or linkers related question in your English second paper, which is given in question number 10. To answer this question, you will have to learn sentence connectors or linkers and the rules of using them properly. So, it is very important for you to learn sentence connectors and linkers. My dear learners, in order to learn sentence connectors or linkers, you will have to know the definition of sentence connectors or linkers, and you will have to learn the rules of using them properly in the sentences. Okay, my dear learners, notice carefully. Here is a definition of sentence connectors or linkers. মানুষ কথা বলার সময় বা কোনো কিছু লেখার সময় সেন্টেন্স বা বাক্যের ভিতরে সংগতি বা যৌক্তিক চলমানতা বজায় রাখার জন্য যে সকল ওয়ার্ড বা ফ্রেজ ব্যবহার করে সেগুলোকে সেন্টেন্স কানেক্টরস বা লিঙ্কার্স বলে। যেমন ফার্স্টলি, সেকেন্ডলি, নেক্সট, সো, ফাইনালি ইত্যাদি। Now, my dear learners, there are a lot of sentence connectors or linkers. তো তোমাদেরকে এই সেন্টেন্স কানেক্টরস এবং লিঙ্কার্সের যে প্রশ্নটি, এটির সঠিকভাবে উত্তর প্রদান করতে হলে এই সমস্ত সেন্টেন্স কানেক্টরস এবং লিঙ্কার্সগুলোর অর্থ জানা থাকতে হবে এবং এগুলো ব্যবহারের সঠিক নিয়ম তোমাদেরকে জানতে হবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখানে অর্থের ক্যাটাগরির ভিত্তিতে কিছু কানেক্টরস অর লিঙ্কার্স দেওয়া আছে। নোটিস ভেরি কেয়ারফুলি অন দ্য বোর্ড। 1 নাম্বার, ঘটনার ক্রম বা ধারাবাহিকতা বোঝাতে, অর্থাৎ এই অর্থে যে সকল কানেক্টরস বা লিঙ্কার্স ব্যবহৃত হতে পারে সেগুলোর কয়েকটি এখানে দেওয়া আছে। নাম্বার এ, ফার্স্টলি, প্রথমত। নাম্বার বি, সেকেন্ডলি, দ্বিতীয়ত। নাম্বার সি, থার্ডলি, তৃতীয়ত। নাম্বার ডি, অ্যাট দ্য বিগিনিং, শুরুতে। নাম্বার সি, ইন দ্য মিডিল, মাঝপথে। নাম্বার এফ, নেক্সট অবলিক লেটার, পরে। নাম্বার জি, আফটার দেন, তারপরে। নাম্বার এইচ, অ্যাট দ্য 11th hour, শেষ মুহূর্তে। নাম্বার আই, ফাইনালি, পরিশেষে। নাম্বার জে, ইন কনক্লুশন, উপসংহারে। Now, my dear learners, number 2,
স্থান বোঝাতে, নাম্বার এ হিয়ার এখানে, নাম্বার বি দেয়ার সেখানে, নাম্বার সি হোয়ার যেখানে। মাই ডিয়ার লার্নার্স, আমরা পরবর্তী সেন্টেন্স কানেক্টরস গুলো দেখব। নাও লুক এট নাম্বার 3। অতিরিক্ত তথ্য প্রদান করা বোঝাতে যে সকল সেন্টেন্স কানেক্টরস বা লিঙ্কার্স ব্যবহৃত হতে পারে সেগুলো হলো, নাম্বার এ ইন এডিশন টু এছাড়াও, নাম্বার বি মোরওভার অধিকন্তু, নাম্বার সি বিসাইডস তাছাড়া, নাম্বার ডি বাই দা বাই প্রসঙ্গক্রমে, নাম্বার ই নট অনলি ডট ডট বাট অলসো, যার অর্থ হচ্ছে শুধু তাই নয় ডট ডট আরো। ওকে মাই ডিয়ার লার্নার্স, নাও কাম টু নাম্বার 4, সাদৃশ্যমূলক তুলনা বোঝাতে। নাম্বার এ সিমিলারলি একইভাবে, নাম্বার বি ইন দ্য সেম ওয়ে ওই একই অর্থ একইভাবে, নাম্বার সি অলসো আরো অবলিক এছাড়াও, নাম্বার ডি অ্যাজ যেহেতু, নাম্বার ই ইন দ্য সেম ম্যানার একইভাবে। ওকে মাই ডিয়ার লার্নার্স, নাও কাম টু নাম্বার 5, বৈসাদৃশ্যমূলক তুলনা বোঝাতে যে সকল কানেক্টরস বা লিঙ্কার্স ব্যবহৃত হতে পারে সেগুলো হচ্ছে, নাম্বার এ অন দ্য আদার হ্যান্ড অপর দিকে, নাম্বার বি অন দ্য কন্ট্রারি বিপরীত পক্ষে, নাম্বার সি রেদার বরং, নাম্বার ডি ইনস্টিড পরিবর্তে, নাম্বার ই হাউএভার যা হোক। নাও মাই ডিয়ার লার্নার্স, কাম টু নাম্বার 6, অপ্রত্যাশিত বা আশ্চর্যমূলক কিছু বোঝাতে, যেমন নাম্বার এ এনি হাউ যে কোনো উপায়ে, নাম্বার বি এনিওয়ে সে যাই হোক, নাম্বার সি দো অথবা অলদো যদিও, নাম্বার ডি ইয়েট তথাপি বা তবু, নাম্বার ই ইন স্পাইট অফ সত্ত্বেও। নাও নাম্বার 7, উদাহরণ প্রদান করা বোঝাতে, নাম্বার এ ফর এক্সাম্পল উদাহরণস্বরূপ, নাম্বার বি ফর ইনস্ট্যান্স উদাহরণস্বরূপ, নাম্বার সি সাচ অ্যাজ যেমন, নাম্বার ডি লাইক মতো, নাম্বার ই নেমলি প্রধানত। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, নাও নাম্বার 8, পূর্বে যা বলা হয়েছে বা করা হয়েছে তার ফলশ্রুতিতে যা দাঁড়িয়েছে এরূপ বোঝাতে যে সকল কানেক্টরস বা লিঙ্কার্স ব্যবহৃত হতে পারে সেগুলো হলো, নাম্বার এ কনসিকুয়েন্টলি ফলে, নাম্বার বি দাস এভাবে, নাম্বার সি দেয়ারফর অতএব, নাম্বার ডি অ্যাজ এ রেজাল্ট ফলে বা ফলশ্রুতিতে, নাম্বার ই সো সুতরাং। নাও নাম্বার 9, সময় বোঝাতে, নাম্বার এ ইন দ্য মিন টাইম ইতিমধ্যে, নাম্বার বি মিন হোয়াইল ইত্যবসরে, নাম্বার সি আফটারওয়ার্ডস পরবর্তীতে। নাও মাই ডিয়ার লার্নার্স, দ্য লাস্ট নাম্বার 10, কোনো কিছুর সমাপ্তি বোঝাতে, নাম্বার এ অ্যাট লাস্ট অবশেষে, নাম্বার বি লাস্টলি সবশেষে, নাম্বার সি অ্যাট দ্য এন্ড সমাপ্তিতে, নাম্বার ডি ইন কনক্লুশন উপসংহারে, নাম্বার ই ইন ফাইন পরিশেষে। এছাড়াও অনেক লিঙ্কার্স আছে সেগুলো তোমাদেরকে জানতে হবে, পড়তে হবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, অর্থের ক্যাটাগরি ভিত্তিতে যে সকল কানেক্টরস বা লিঙ্কার্স গুলো তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম
তোমরা এগুলো খাতায় লিখে দিবে এবং এগুলো মুখস্থ করবে। এগুলো ছাড়াও আরো যে সকল কানেক্টরস বা লিঙ্কার্স তোমরা তোমাদের বইয়ে পাবে সেগুলো সবগুলো তোমরা মুখস্থ করবে। নাও মাই ডিয়ার লার্নার্স, এখানে একটি প্যাসেজ দেওয়া আছে এবং 5টি গ্যাপ দেওয়া আছে। এই গ্যাপগুলো তোমাদের পূরণ করতে হবে। আমি প্রথমে প্যাসেজটি পড়ছি। সুহানা ইজ এ স্টুডেন্ট অফ ক্লাস 10। এখানে একটা গ্যাপ আছে, এ নাম্বার দেওয়া আছে এখানে। She is meritorious. She never takes pride for her merit. She reads very attentively. She, এখানে আরেকটা গ্যাপ আছে যেটা বি নাম্বারে দেওয়া আছে, helps her mother in household works. She is not only respectful to the senior, এখানে সি নাম্বার গ্যাপ দেওয়া আছে, dash affectionate to the junior। এখানে ফুল স্টপের পরে আরেকটি গ্যাপ দেওয়া আছে যার নাম্বার হচ্ছে ডি। Any weak student comes to her with any problem, she tries to help her। আরেকটি লাস্ট গ্যাপ দেওয়া আছে যার নাম্বার হচ্ছে ই। Everyone loves her very much. Now my dear learners, let's try to write the correct answer of the gaps. Number A, Shohana is a student of class 10. She is meritorious. She never takes pride for her merit. এখানে যে সেন্টেন্সটি দেওয়া আছে সেই সেন্টেন্সের বাংলা অর্থ অনুযায়ী এ নম্বরে বাংলা অর্থ যা দাঁড়ায় সেটি হচ্ছে যদিও। যদিও এর ইংরেজিটা হচ্ছে দো অথবা অলদো। তো আমরা এ নম্বরে দো অথবা অলদো যে কোনো একটি লিখতে পারি। দো আমরা দো লিখলাম। She is meritorious. She never takes pride for her merit. She reads very attentively. এখানে she helps her mother। এখানে ওই যে আমরা 2 নম্বরে অতিরিক্ত তথ্য প্রদান করা বোঝাতে যে কানেক্টরস বা লিঙ্কার্স গুলো ব্যবহৃত হয় সেখান থেকে এখানে অলসো ব্যবহৃত হবে। তাহলে বি নম্বরের উত্তর হচ্ছে অলসো। হ্যাঁ প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এরপর সি নম্বরে যাব। সি নম্বরে এখানে নট অনলি রেসপেক্টফুল টু দা সিনিয়র, এখানে বাট অলসো হবে, কেননা এটাও অতিরিক্ত তথ্য প্রদান করার অর্থে ব্যবহৃত হয়েছে। তাহলে সি নম্বরের সঠিক অ্যান্সার হচ্ছে বাট অলসো। Now come to number D. Any weak student comes to her with any problem. এখানে বাংলা অর্থ যেটা সেটি হলো যদি কোনো দুর্বল ছাত্র বা ছাত্রী তার কাছে আসে, তাহলে যদি এর ইংরেজি ওয়ার্ড হচ্ছে ইফ। এখানে ডি নাম্বারের অ্যান্সার হবে ইফ। এখন আমরা নাম্বার ই নাম্বারে যাব। এভরিওয়ান লাভস হার ভেরি মাচ। এখানে সো এভরিওয়ান লাভস হার ভেরি মাচ। সো তাহলে সুতরাং ই নাম্বারে হবে সো। মাই ডিয়ার লার্নার্স, আশা করি সবাই বুঝতে পেরেছো। My dear learners, as sentence connectors or linkers are very important for your question number 10 of English second paper, so you will try heart and soul to learn all the connectors or linkers with Bengali meaning, and then you will be able to answer this question correctly and easily. Finally, I hope you will read very well and you will get good marks in this. And that's all for today. Thank you very much. See you again in next time with new topic.